Now I am unboxing CASIO 991 EX calculator. তো আজকে আমরা দেখব এই ক্যালকুলেটর আনবক্সিং করার পর আমরা কি কি পাই এন্ড চলুন দেখা যাক। তো প্রথমে আমাদেরকে এখান থেকে এটা খুলতে হবে। খোলার পর তো বক্সের মধ্যে আর কিছু নাই, জাস্ট ক্যালকুলেটরটা আছে আর কি আছে আমরা একটু খুলে দেখি এটা। তো জাস্ট ক্যালকুলেটর রাখি আপাতত। এন্ড এই যেগুলো না ফুটাইতে অনেক ভালো লাগে, এই দেখেন তো অনেক ভালো লাগে। আর একটা যে গাইড মানে একটা দেওয়া আছে যে কিভাবে কি করতে হবে, মানে একটা ইউজার ম্যানুয়াল লাগবে না আমাদের। আমরা জাস্ট ক্যালকুলেটরটা অন করি অ্যান্ড ক্যালকুলেটর। তো ক্যালকুলেটর অন করলাম অ্যান্ড আপনারা যদি এই ক্যালকুলেটরের বিস্তারিত বিভিন্ন খুঁটিনাটি বিভিন্ন ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানান। আল্লাহ হাফিজ।